আহ এই বীজগুলো যদি একটু জল পেত তাহলে না গোটা মাঠ সবুজে সবুজ ভরে যেত। কিন্তু আকাশে বৃষ্টি নেই, পুকুর শুকিয়ে আধা হয়ে গেছে। তাই বলছি, জল না থাকলে এবার চাষ কিসে হবে? এবার যদি একটা জলপরি এসে পুকুরটা জলে ভরে দিত তাহলে কতই ভালো হতো। কে আমাকে ডাকলো? ওরে মা, তুমি কে? আমি জলপরি, এই পুকুরের রক্ষক। শুনলাম জলের অভাবে তোমরা কষ্ট পাচ্ছ। হে পরিমা, যদি একটু জল দাও তাহলে ধানও বাঁচে, প্রাণও। ঠিক আছে, একটা শর্তে। তোমরা মানুষরা যেন এই পুকুরে ময়লা না ফেলো, মাছ না মারো, আর প্রকৃতিকে ভালোবাসো। এ তো সহজ শর্ত মা। এখন তো আর বৃষ্টি লাগবে না, জলপরিমা কত জল দিয়েছে। হ্যাঁ, এবার ভালো ফসল হবে। তবে শোনো, এ কথা না কাউকে বলবে না, তাহলে না গ্রামবাসীরা পরীর শান্তি নষ্ট করবে। শুনেছি রঘু, তোমার পুকুরে নাকি জল ভর্তি হয়ে গেছে বৃষ্টি ছাড়াই। হাওয়ার জোরে নাকি? হাওয়ার জলে কখনো পুকুর ভরে? আমরা বোকা নাকি? এর মধ্যে নিশ্চয় কোনো রহস্য লুকিয়ে আছে। নীল জলে খেলি আমি, ঢেউয়ে নাচে চাঁদ। মানুষ যদি রাখে ভালো, জলেই হবে স্বাদ। এই পলিটাকে ধরতে পারলে আমার অনেক অনেক টাকা হবে। ছল হয়ে বিক্রি করে দেবো আর অনেক টাকা হবে, টাকার পাহাড় হয়ে যাবে। কে কে আমার শান্তি নষ্ট করছে? পরিমা, পরিমা, আমি আসছি, ভয় পেও না, ভয় পেও না, আমি আসছি। পরীর দয়ায় আমরা বেঁচে আছি, আর তুই সেই পরীকে ধরতে যাচ্ছিস? লজ্জা করে না? মা, আমি লোভে পড়লে পাপ করেছি, আমাকে ক্ষমা করুন। মানুষ যখন লোভী হয় তখন প্রকৃতিও কাঁদে, কিন্তু তুমি অনুতপ্ত হয়েছ, তাই তোমাকে ক্ষমা করলাম। সত্যি পরী এসেছিল? তাহলে আমরা সবাই মিলে পুকুরটা পরিষ্কার রাখবো। হ্যাঁ, আমিও প্রতিজ্ঞা করেছি, আমি আর লোভ করবো না। আমি পলির দেওয়া জল আমি পরিষ্কার রাখবো। আজ থেকে এই পুকুরের নাম হলো পরিমহল পুকুর। দেখো রঘু, কত সুন্দর আমাদের গ্রাম। এ শুধু পরীর দান নয়, আমাদেরও প্রতিজ্ঞার ফল। যতদিন রাখবে প্রকৃতি স্নেহে, জল বাঁচবে তোমাদের দেহে। জয় পরিমার জয়, জয় পরিমার জয়, জয় পরিমার জয়।